আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এক প্রিয় বড় ভাইয়ের কাছে আসছি। এর আগেও তার একটা ভিডিও ছাড়ছিলাম, অল্প একটু দেখেছি তাকে। আজকে মোটামুটি তাকে দেখাবো। এখানে বেশ কিছু কবুতর আছে সেল করার মতো। আজকে আসলে আমি স্পিকার নিয়ে আসি নাই, তারপরেও কথাগুলো কেমন উঠবে আমি জানি না। আমি একটু দেখানোর চেষ্টা করবো, যদি আপনাদের যা লাগে ভাইকে বলতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান। এই হচ্ছে আমাদের রুবেল ভাই। ফেন্সিয়ারের মধ্যে রুবেল ভাইকে কিন্তু সবাই চিনে। ভাইজান কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ভাইজান। আচ্ছা ভাইজান, প্রথমে আপনার নাম্বারটা বলে দেন, সেটা ভুলে যাবো আমি। আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে +88 01712554422। ওকে, তাহলে আমরা সব দেখা শুরু করি এখন। এখান থেকে আছে আমার সেলের মতো কিছু হ্যাঁ গ্রে বারলেস বল্ড হেড আর্চেঞ্জেল আছে। হ্যাঁ, আর্চেঞ্জেল অ্যান্ডালুজিয়ান আর্চেঞ্জেল আছে, এগুলো খুব রেয়ার। হ্যাঁ, সারা ওয়ার্ল্ডে খুব রেয়ার অ্যান্ডালুজিয়ান আর্চেঞ্জেলগুলো, এগুলো খুব রেয়ার। এখানে বল্ড হেড গ্রে বারলেস আর্চেঞ্জেল আছে, এগুলা একটু রেয়ার। এগুলো বাইরে থেকে আনানো ছিল কিছু, আমার হোম ব্রিড আছে কিছু, ড্যানিশ আছে। তাহলে ভাইজান আমরা ড্যানিশটা নিয়ে ভিতরে আর যা আছে সেগুলো দেখা শুরু করি। ভাইজানের ছাদটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, সমস্যা নেই, তারপরেও এত সুন্দর ছাদ সবার হয় না। একদম গাছে টইটুম্বুর। আমার কাছে এই ছাদটা খুবই ভালো লাগে। যখন আমি ভাই বলে যে আসতে, তো তখন আমি এই ছাদের জন্যই সাথে সাথে চলে আসি। ছাদটা আপনাদের একটু দেখাইতেছি। আশা করি আজকে আপনারা বোরিং হবেন না, কারণ বেশ কিছু ভালো কবুতর আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকবেন। এই হচ্ছে ড্যানিশ। এখানে এই দুইটা আমার ইম্পোর্টেড দুবাই থেকে, আর একটা হোম ব্রিড। হ্যাঁ, এই যে পায়ে কিন্তু সবগুলোর রিং করা আছে। হ্যাঁ, দুবাই ইউএই। হ্যাঁ, ইউই এর। হ্যাঁ, সবগুলোরই আছে। এটা কি বাংলাদেশে নাকি? না, কালোটা শুধু বাংলাদেশে। কালোটা শুধু বাংলাদেশে। আচ্ছা, এটা থেকে আপনারা ব্রাইটিস কালার পাবেন। ওইটা হচ্ছে মাস্টার পেয়ার, ওই দুটো। ডানটা হচ্ছে ফিমেল। আচ্ছা, এই দুটো থেকে ভাইজান মনে হয় যে অনেকগুলো কালার পাবে। যদি অনেকগুলো যে colour যে কালার চায়, কালো আসবে, লাল আসবে, সব মিক্স করে আসবে। কালো, লাল, হলুদ, অ্যাশ রেড। আচ্ছা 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 আচ্ছা, যদি এই মাস্টার পেয়ারটা নেয়। মাস্টার পেয়ারটা। আচ্ছা ভাইজান, আপনি ছোট্ট করে আমার ভিউয়ার্সের জন্য আপনি ছোট্ট করে বলে দিবেন এটার দামটা, মানে যতটুকু লেস করতে পারেন। ইম্পোর্টেড কবুতরগুলো আমি আগে 20-25 হাজার করে বিক্রি করেছি। এখন যেহেতু আমার ক্লিয়ারেন্স অফার, এই জোড়াটা যদি কেউ নেয় আমি 6,000 টাকা দিয়ে দিব। আচ্ছা, অনেক সুন্দর দাম বলছেন। যদিও আসলে আমার ওর ক্যারিং কস্টই ছিল 7,000 টাকার মতো, শুধু ক্যারিং কস্ট, কেনা দাম বাদ। তো যদি কেউ নেয় এখন ক্লিয়ারেন্স অফার, যদি 3টা নেয় তাহলে আমি 10,000 টাকা দিয়ে দিব। 10,000 টাকা। আচ্ছা, জোড়াটা নেয় আমি 6,000 টাকা দিয়ে দিব। আচ্ছা, যারা ইন্ডিয়া থেকে দেখবেন ভিউয়ার্স, তারা কিন্তু 6,000 টাকা কিন্তু আপনাদের ইন্ডিয়াতে কিন্তু আরও কম, 4,000 4,500 রুপির মতো পড়বে। ধরেন 4,000 রুপির মতো পড়বে, আমি যতটুকু জানি। এটা কিন্তু এই সুন্দর অফারটা কিন্তু সহজে পাবেন না। আর ইন্ডিয়াতে নেওয়ার জন্য কেষ্টপুর পর্যন্ত আমি আছি, লাইনম্যান আছে, একদম খুব সহজে আপনাদের হাতে চলে যাবে। আচ্ছা ভাইজান, আর কি আছে? মাশাআল্লাহ, আমি দুইটা আইটেম করি। আচ্ছা ফ্যান্সি। আচ্ছা, এটা হচ্ছে স্প্যানিশ করেরা। হ্যাঁ, এটা স্প্যানিশ করেরা। এগুলো আমার সব হোম ব্রিড, অ্যাডাল্ট হয়েছে, সেমি অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এই টাইপের সবগুলা। এখানে আছে অ্যাশ রেড আছে, সিলভার আছে, ইন্ডিগো আছে, রেড আছে, ব্লু চেকার আছে। এগুলো মিক্সড, এগুলো সব প্যারেন্টস আমার কাছে আছে। এগুলো সব মোটামুটি একটু মল্টিং আছে, নিউ অ্যাডাল্ট তো। এখানে ফ্যান্টেল আছে আমার, এগুলো সব দুবাই থেকে ইম্পোর্ট করার বাচ্চা। এই যে এগুলো ইম্পোর্টেড কিছু আছে, ফিমেল আলাদা করে রাখা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে এই যে ফিমেল আলাদা করে রাখা, বর্তমানে মেলগুলো সিঙ্গেল সিঙ্গেল আলাদা করে রাখা এই উপরে। মাশাআল্লাহ, মেলটা অনেক সুন্দর হয়। এখানে স্প্যানিশ করেরা আমার, এই যে ব্রিডিং পেয়ারগুলা। আচ্ছা ভাইজান, ব্রিডিং পেয়ারের ব্যাপারে একটু বলে দিবেন, আর সবাই দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এটা কিন্তু এগুলারই কিন্তু বাচ্চা সেল হবে, সব কিছুই কিন্তু সবগুলোরই কিন্তু রিং লাগানো আছে। কেউ বড়গুলো চেয়ে লজ্জা দিবেন না, কারণ এগুলোর কিন্তু প্রাইসটা অনেক হাই। এগুলারই বেবি পাবেন, অ্যাভেলেবেল বেবি আছে। এই যে এত সুন্দর ফ্লাওয়ার, পুরা সাউথ এশিয়ায় কয় পিস আছে আমি জানি না। আমি এগুলো খুব মানে শখ করে দুবাইয়ের সবচেয়ে বেস্ট বিডার থেকে আমি কালেকশন করছিলাম। এটা আগামী শোতে ইনশাল্লাহ, আমি শোতে গেলে হয়তো আমি একটা পজিশনে আসার ইচ্ছা আছে, যদি মাশাআল্লাহ পাবো। মাশাআল্লাহ, এটা বেবিটা খুব সুন্দর আসছে। এটা অ্যালমন্ড, খুব রেয়ার, স্প্যানিশ করার মধ্যে সবচেয়ে রেয়ার অ্যালমন্ড। আমার এই মেলটা কিন্তু আমার এই 2023 সালের রানার আপ, ও 7 পরে থাকতে রানার আপ হয়েছিল। অনলি 7th ফেদারে ও রানার আপ হয়েছিল। আসলে ব্রিডিং আছে তো, কবুতরগুলো সৌন্দর্যের মধ্যে নাই। খুব সুন্দর দেখতে। এটা 7 পরে থাকতে রানার আপ হয়েছে।
যে একটা আছে অ্যালমন্ড, আসলে আমার চোখ আটকে অ্যালমন্ডের দিকে। অ্যালমন্ড আমার কাছে খুবই ভালো লাগে। এই যে আছে গ্রে বার, এই আরেকটা অ্যালমন্ড আছে, এই অ্যালমন্ডটা বেশি সুন্দর। আচ্ছা এগুলারই বাচ্চা কাচ্চা আর নিউ অ্যাডাল্ট হয়েছে এগুলো। হ্যাঁ, আর কি ব্রিড আছে? আর আমরা তো দুইটা ব্রিড দেখলাম। আমার এখানে আছে ইন্ডিয়ান ফ্যান্টেল, ওয়াও, এটা সুন্দর করে সাজায় দিই এগুলো সাথে। এটা আমার দুবাই থেকে আনা, এগুলোকে সুন্দর করে সাজাতে হয়। হ্যাঁ খুবই সুন্দর কিন্তু ভাই। ভাই এই ফেন্সি লাইনের কিন্তু অনেক আগের, ওনার যে ফেন্সি ধরার যে স্টাইলটা, ওনার যে ফেন্সি লাইনের যে কবুতরগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এখনকার দিনে সবাই বলে ফেন্সির দাম নাই, কিন্তু উনি কিন্তু এখনও মানে এগুলোকে খাওয়াচ্ছে, এগুলোকে পালতাছে, সবই ভালোবাসা। এখনও যে এই লাইনগুলোতে উনি মানে ই করতেছে, রাজ করতেছে, এটা আমরা সবাই জানি। আমি দুইটা ব্রিড নিয়ে কাজ করতেছি, এগুলা শোয়ের জন্য আমার হোম ব্রিড বাচ্চা রেডি করি, আমি শোয়ে দিই। বিক্রির হিসাব তো আসলে কমার্শিয়াল এখন আর নাই, কমার্শিয়ালি আগে এক সময় করতাম, এখন আর কমার্শিয়ালি কিছু করা হয় না, এগুলো শখেই এখন আছে। আচ্ছা, এখানে সব হচ্ছে ফেন্সি কবুতরগুলো। এটাকে এখন লেজ সাজিয়ে ছাড়লাম। আচ্ছা, আগের চেহারা ছিল, এখন চেহারা চেঞ্জ। ওয়াও, অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ, একদম ফুলে গেছে। ভাইজানের এগুলোর কি এখন বেবি অ্যাভেলেবল আছে, বা যদি অর্ডার আসে কি আপনি দিতে পারবেন? আছে, এগুলো বেবি? এগুলো বেবি আমার শোয়ের জন্য রেডি করা হচ্ছে। এখানে কিছু বেবি আছে। এই বেবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, হোয়াইট বেবিটা। টেল মার্ক আছে, কিছু ব্রিডিং পেয়ারও ফ্যান্টেইলের মধ্যে কিছু ব্রিডিং পেয়ার বিক্রি হবে। যেমন এখানে এই ডানটা আছে, মেলটা সেল হবে। রেড ড্রাগন টেল মেলটা, এটা ওয়ান অফ দ্য বেস্ট মেল। হ্যাঁ, এগুলো একটু ব্লু চেক একটা মেল আছে, এই মেলটা, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এগুলোর সাইজ তো ভীষণ অনেক বড়। এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী লেস ভেঙে গেছে। এগুলো তো মনে হয় এগুলো ফিমেল সব, Female. রেস্টে আছে। আচ্ছা, সব রেস্টে আছে। আমার এই ফিমেলটা হচ্ছে গিয়ে 2023-এর চ্যাম্পিয়ন। এই ফিমেলটা হচ্ছে 2023 সালের বিপিএস শোর চ্যাম্পিয়ন হ্যান্ড। বেরিয়ে ছিল লেস কাটা, আমি একটু দেখাই। হচ্ছে খাকি কালার, হ্যাঁ, রেয়ার একটা কালারের মধ্যে একটা খাকি কালার। খুব সুন্দর। আমি এটার সাথে ছাড়ি, তাহলে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন। ওরে ভাই, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি এমনভাবে সাজাইছেন, আমার কাছে অনেক ভালো লাগতেছে অনেক। এগুলো মল্টিং এর পরে সুন্দর হয়। হ্যাঁ, সব তো ব্রিডিং এ ছিল। হ্যাঁ, এই জন্য আচ্ছা ভাইজান, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, এখন যদি দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু যদি বলতেন যে কীভাবে কি ইন্ডিয়ান বাংলা যা বলার যদি একটু বলে দিতেন তাহলে খুব সুন্দর হতো। আসলে আমি শখে দুইটা ব্রিড করি, দিস ইজ মাই হবি। আর মাই মেইন ফোকাস ইজ দ্য ইন্টারন্যাশনাল শো, দ্য ন্যাশনাল শো। তো আমি দুইটা পারপাসে করি, একটা হচ্ছে কি শোয়ের জন্য, আর একটা হচ্ছে সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য। আমার এই ম্যাক্সিমাম কবুতরগুলো ইম্পোর্ট করে আনা দুবাই থেকে, ইম্পোর্টেড ফ্রম দুবাই। তো এগুলা প্রাইসিংটা এমন, আসলে ইন্টারন্যাশনাল মার্কেটে প্যান্টেইলে $500 থেকে শুরু করে $1500, $5000 পর্যন্ত প্রাইসিং হয়। আবার কিছু কিছু বার্ড আছে $100-200 কম দামি চিপ প্রাইস হয়। বাট যেমন আমি ধরি, যদি এই বার্ডটা এখন ফুল সুন্দর অবস্থায় আছে, এরকম একটা বার্ড দুবাই থেকে কিনতে গেলে আপনার মিনিমাম $500 থেকে $1000 এক পিসের দাম হবে। তো আমার হোম ব্রিড যদি আপনি নিতে যান, সেক্ষেত্রে হয়তো প্রাইসিংটা একটু কমে আসবে, যে হ্যাঁ আমার হোম ব্রিড কমে আসবে। মানে রুবেল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা নিতে চান, যদি ইম্পোর্ট করতে চান, আপনাদের কিন্তু অনেক বেশি পড়ে যাচ্ছে। আর ভাইয়ের কাছ কস্টিং অনেক হাই হবে। হ্যাঁ, আর ভাইয়ের কাছ থেকে যদি ইম্পোর্টের জিনিস কিনতে যান, তাহলে আপনার কিন্তু অনেকটা সেভ হচ্ছে। হ্যাঁ, ইম্পোর্টেড ব্লাড লাইনে যেমন এই চররেরা বাচ্চাগুলো এই মুহূর্তে আছে বিক্রির জন্য। বাচ্চা বলতে এগুলো মোটামুটি সেমি অ্যাডাল্ট 7 ফেদারের নিচে একটাও নেই, সব 10 ফেদারের এরকম চলে আসছে। হ্যাঁ, এগুলো হয়তো বা 6টা পেয়ার দিতে পারবো। আচ্ছা,
আর ফ্যান্টেইলের বাচ্চা হয়তো বা আমি 4-5টা পেয়ার দিতে পারবো। আচ্ছা আচ্ছা ভাইজান, তাহলে আমার চ্যানেল থেকে যদি আসে তাহলে কিছু ডিসকাউন্ট তো আপনি পাবেন? হ্যাঁ, আমার তুষার হচ্ছে আমার খুব অনেক আগের পরিচিত কাছের ভাইয়া। তুষারের চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে অবশ্যই স্পেশাল একটা অনারিয়াম ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে রোজ পিজন লফট। রোজ পিজন লফটের চ্যানেল থেকে যদি কেউ আসেন অবশ্যই তাকে স্পেশাল ডিসকাউন্ট করা হবে। থ্যাংক ইউ ভাইজান। আর আরেকটা কথা ভাইজান, সেটা হচ্ছে আপনার নাম্বারটা লাস্ট আরেকবার যদি একটু বলে দিতেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে +88 01712 554422। ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমার কাছে মনে হয় আপনাদের এই ভিডিওটা অনেক কাজে দিবে। যাদের ফেন্সি কবুতর আছে, ফেন্সিয়ার যারা আছেন, তাদের অনেক কাজে দিবে। বিশেষ করে ইন্ডিয়ানরা, তারা খুব সহজে পাবেন, গ্যারান্টি সহ পাবেন। জাস্ট পছন্দ করে আমাকে একটা স্ক্রিনশট দিবেন, কবুতর আপনাদের হাতে চলে যাবে। কোনো টেনশন করতে হবে না, সব টেনশন আমার। আমি আপনাদের হাতে পৌঁছিয়ে দিব, তারপর আপনারা পে করবেন। ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।